হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? গিয়ার অ্যান্ড গ্যাজেটসের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের সুন্দর একটি গ্যাজেটের রিভিউ দেবো, যেটা আপনাদের ঘরে এবং ঘরের বাইরে দুটো জায়গায় কাজে লাগবে। ঘরে আপনারা এটা লাইট হিসেবে ইউজ করতে পারবেন এবং ব্যাড লাইট হিসেবে ইউজ করতে পারবেন, আউটডোরে এই লাইট ইউজ করতে পারবেন। এই লাইটটা অনেক সুন্দর, এটা অনেক আকর্ষণীয় একটি লাইট। এটা আপনাদের ঘরের ডেকোরেশনটাকে অনেক সুন্দর করে দেবেন। আপনি যখন কোথাও ক্যাম্পিংয়ে যাবেন তখন ইউজ করতে পারেন, অথবা বাসার বাইরে আপনারা এটা সাজিয়ে রাখতে পারবেন। এরকম কয়েকটি লাইট আপনাদের বাসায় সারি সারি করে লাগিয়ে রাখলে অনেক সুন্দর দেখা যাবে। তো চলুন কথা না বলে আমরা লাইটটিকে দেখে নিই। এটা হচ্ছে লাইটের বক্সটা। আমরা এই বক্সটা আনবক্সিং করব, আনবক্সিং করে এটা রিভিউটা দেখে নেব, লাইটটি কেমন, ইউজ কেমন সেটা আমরা দেখবো, আর লাইটের আলোটা কেমন সেটা আমরা দেখবো। তো চলুন কথা না বলে আমরা সরাসরি আনবক্সিং এ চলে যাই। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখানে লাইটের একটা ছবি দেওয়া আছে, ইনডোর অথবা আউটডোরের জন্য লাইটটি। এখানে একটা ইম্পর্টেন্ট একটা মেসেজ দেওয়া আছে, 20 সেকেন্ডের ভিতরে এটা অন অথবা অফ করবেন না, 20 সেকেন্ডের পরে অন আর পরে 20 সেকেন্ড পরে অফ করবেন। আর এখানে স্পেসিফিকেশনগুলো দেওয়া আছে, ব্যাটারি টাইপ 3.7 ভোল্ট, 1800 অ্যাম্পিয়ার লিথিয়াম আয়ন রিচার্জেবল ব্যাটারি, অ্যাক্সেসরি ইউএসবি চার্জিং কেবল দেওয়া আছে ভিতরে, ফিচারগুলো দেওয়া আছে। এটাতে ইউজ করা হয়েছে পিপি ম্যাটেরিয়ালস, যেটা এনভায়রনমেন্টের জন্য সেফ। এটা মিডিয়াম, লো, হাই থেকে অফ হবে। পিভিসি সুইচ ট্র্যাক ক্যান কন্ট্রোল দ্য ল্যাটার্ন, ইউএসবি চার্জিং কেবল দেওয়া আছে। আমরা এটাকে আনবক্সিং করে দেখি। এটা হচ্ছে লাইট। লাইটটি দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর দেখা যাচ্ছে লাইটটি। এটা আপনাদের ডেকোরেশনটা আসলে অনেক সুন্দর করবে। চার্জিং কেবল দেওয়া আছে। এটা পিভিসি ম্যাটেরিয়ালস দেওয়া, একদম হালকা, বেশি ভারী না। এটা প্লাস্টিকের। এখানে ট্যাগ দেওয়া আছে, এটাই হচ্ছে অন অফ সুইচ। এই ট্যাগ ধরে নিচের দিকে চাপ দিলে এটা অন হবে। আমি চাপ দিয়ে দেখি, এটা অন হচ্ছে। টাচ করলে কিছু হচ্ছে না, একটাই সুইচ, সুইচ দিয়ে সবকিছু কন্ট্রোল করা লাগবে। উপরেটা চলতেছে, এখন নিচেরটা চলতেছে, এখন দুটোটা চলে। মানে প্রথমে হাই থাকে, পরে মিডিয়াম, তারপরে পুরো হাই, দুটোটাই জ্বলে। আবার পরবর্তীতে চাপ দিলে এটা অফ হয়ে যাবে। আমরা এখন দেখি এটা অন্ধকারে কেমন দেখায়, সেটা দেখতেছি। অনেক আলো হচ্ছে, পুরো রুম আসলে আলো হয়ে যাচ্ছে এটা দিয়ে। এখন আপনারা ডিম লাইট হিসেবে ইউজ করতে পারবেন, নিচের লাইটটা এটা ডিম লাইট হিসেবে ইউজ করতে পারবেন, আর উপরটাতে আপনারা পড়তে পারবেন, রুমের ডেকোরেশন করতে পারবেন। এবং আপনারা যদি দুইটা ইউজ করেন, দুইটাতে বাইরে যদি আউটডোরে ইউজ করেন, অনেক সুন্দর আলো হবে। দুইটাতে অনেক আলো হয়। আউটডোরের জন্য আপনারা দুইটা উপরে নিচে দুইটাতে আপনারা আউটডোর ইউজ করতে পারেন। বাসায়ও ওইটা দুইটা ইউজ করতে পারেন, তখন বাসায় আলোটা অনেক বেশি হবে। আর আমরা একটা লাইট আপনারা পড়তে পারবেন, মোটামুটি পড়া যায়, এখানে ভালোই আলো হচ্ছে। সো ফ্রেন্ডস, আপনাদের বাসা ডেকোরেশনের জন্য আপনারা এই লাইটটি ইউজ করতে পারেন। লাইটের আলোটা অনেক সুন্দর, তারপর এটা দেখতে অনেক সুন্দর লাগে। এটা আপনাদের ঘরটাকে আসলে অনেক সুন্দর করবে। এই লাইটটা আপনাদের বাসার বাইরে দিয়ে রাখলেও অনেক সুন্দর আলো হবে, এগুলো দেখতে অনেক সুন্দর দেখা যায়। লাইটটা একদম হালকা, আপনারা যে কোনো জায়গায় বাইরে নিয়ে যেতে পারবেন। শেপটা অনেক সুন্দর লাইটের। সো ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আর ভিডিও রিলেটেড কিছু জানা থাকলে সেটাও কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, আর আপনাদের ফ্রেন্ডদের ভিডিওটি দেখানোর জন্য ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব না করে থাকলে এখান থেকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার আগের ভিডিওগুলো দেখার জন্য এখানে অথবা এখানে ক্লিক করে আগের ভিডিওগুলো দেখে নেবেন। সি ইউ অ্যাগেইন, টাটা, বাই বাই।